এক গ্রামে এক টিয়া পাখি বাস করত, তার নাম তিতির। সে সবসময় খুশি থাকতো, কিন্তু আজ সে খুবই দুঃখী, কারণ তার ডানায় চোট লেগেছে, সে উড়তে পারছে না। তার বন্ধুরা সব হাসাহাসি করছে। গ্রামের একটি ছোট্ট ছেলে তাকে বাড়ি নিয়ে গেল, তার সেবা শুশ্রূষা করলো। সে তাকে সম্পূর্ণ ঠিক করে নিল, সে আবার আগের মতো উড়তে শুরু করলো। বাচ্চাটিও খুব খুশি, তার সঙ্গে খেলতে আরম্ভ করলো। পাখিটি আবার তার বন্ধুদের কাছে ফিরে এলো। সে তাদের বলল যে তার ডানা ঠিক হয়ে গেছে। তারা বিশ্বাস করলো না, কিন্তু সে তাদেরকে উড়ে আবার দেখিয়ে দিল যে তার ডানা ঠিক হয়ে গেছে। সবাইকে সে উড়ে এটা প্রমাণ করে দিল যে মনের ইচ্ছা থাকলে সব হয়। সে আবার ঠিক হয়ে গেল।